হে গাইস আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক অ্যানাদার ভিডিও। আশা করি আপনারা অনেক বিশাল আছেন। তো গাইস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি ইফতার পার্টি করতে কক্সবাজার, যেটা কিন্তু হবে অনেক সুন্দর। এই সমুদ্রের পাশে সমুদ্রের সামনে বসে যদি ইফতার পার্টি করি তাহলে সেটা হবে অনেক অনেক সুন্দর, যেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানো হবে। অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরো দেখবে কিন্তু সত্যি মজা, মানে আলাদা একটা ফিলস পাবেন কক্সবাজারের মধ্যে। দেখতে পাচ্ছেন এ ভাইয়া ভিডিওটা একটু দেখাও। হ্যাঁ গাইস পুরো ভিডিও দেখেন। তো গাইস আমরা তিনজন একসাথে বাহির হয়ে গেলাম। এখানে রয়েছে কাফি আর তাম্বির ভাই। আজকে আমরা মোট কক্সবাজার যাচ্ছি 13 জন। তো 13 জন সবাইকে আপনাদেরকে ভিন্ন ভিন্ন সময়ে পরিচয় করাই দিব। আমরা এখন ওই কিরে মধু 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 রসমালাই এর থেকে তরমুজ কিনতে চলে আসলাম। যত টাকা তত লাল। তো গাইস এই ইফতার পার্টি গুলো এমনি এমনি হবে না, তার জন্য কিনতে হবে অনেক কিছু। সেগুলোই এখন কিনতেছি আমরা। এখন সময় দুপুর 2টা। তখনই আমরা একটা সিএনজি নিয়ে আমরা 3 জন চলে যাচ্ছি। আপনারা ভাবতে পারেন 13 জন এগুলো কোথায় ভাই? এগুলো ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন টাইমে কক্সবাজার উপস্থিত হবে। আমরা গাড়ি নিয়ে কথা বলতে বলতে চলে আসলাম কক্সবাজার ডলফিন মোড়, যেটার মধ্যে আপনাদেরকে একটা সুন্দর করে ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পারিনি একটা গাড়ির জন্য। আমরা মাত্র 50 টাকা দিয়ে চলে আসলাম কক্সবাজার। ভাই এটা সম্ভব হয়েছে কারণ হচ্ছে যে আমাদের বাসা হচ্ছে কক্সবাজার থেকে 18 কিলোমিটার দূরে, যেখান থেকে আসতে গাড়ি ভাড়া লাগে মাত্র 50 টাকা। তাই 50 টাকা দিয়ে আসা সম্ভব হয়েছে। ভাই আগে কক্সবাজার আসলে মানুষের জন্য একটু ঘুরতে পারতাম না, এখন দেখতে পাচ্ছি কক্সবাজার পুরাটাই ফাঁকা। আজকের ইফতারটা হবে অন্যরকম, যেটা কক্সবাজারের সামনে বসে, সাগরের সামনে বসে প্রকৃতির সাথে মিলে ইফতার করব, যেটা কিন্তু অসাধারণ। আমার পাশে যে ভাই টাকা দেখতে পাচ্ছেন, তার জন্যই আমি এত সুন্দর ভাবে ভিডিওটা বানাতে পারছি। ভাই একে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সামনে দেখতে পাচ্ছেন কক্সবাজার সি বিচ। একটু পর আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজার সি বিচ। তো ফাইনালি সবাই আমরা কক্সবাজার চলে আসলাম। এখানে আমাদের টিমের সবাইকে দেখতে পাচ্ছেন, কিন্তু 2-1 ছাড়া। আজকে দেখতে পাচ্ছেন তাম্বির ভাই কিন্তু অন্যদিন সব সময় ছবি তুলে, এখন দেখতে পাচ্ছি কাজে লেগে গেছে। তাম্বির ভাই আপনি রাগ করবেন না, সত্যিটা কোনোদিন গোপন থাকে না। একদিন আপনি আসে দেখেন এরকম ফাগলামি করতে বাধ্য হবেন। এরকম ফাগলামি করতে করতে গুলো রেডি হয়ে গেল। এখানে কতগুলো ফানি কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। আপনারা বলতে পারেন আপনাদের প্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর কাফি কোথায় ছিল এতক্ষণ? ভাই ও গেছিল বিরিয়ানি কিনতে। কাফি এতক্ষণ তুমি মজার কাহিনী মিস করে গেছো। ভাই এখানে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমি আর শাওন, আমরা দুজন গেছিলাম ভিডিও করতে। আপনারা এতক্ষণ যা দেখছেন সব ফিল্টারের রূপে, এখন দেখবেন বাস্তব রূপে। আসল কালামানি করছি আমরা, যা বাস্তবে দেখা যায় না। আমরা কি কি করতেছি আপনারা সবগুলো অনুভব করেন। তো গাইস ইফতার করার পরপরই আমরা একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছি বাসায়, এবং কি রাতের কক্সবাজারটাও দেখতে পারেন আপনারা। তো গাইস আজকের ভিডিওটা এতটুকু। ইনশাআল্লাহ পরের আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।